শক্তি হোক প্রকৃতির কাছ থেকে আর যত্ন হোক খাঁটি, এই বিশ্বাসটাই আমার জীবনধারা। তাই আমি ভরসা রাখি নেচারস নেক্টার অর্গানিক হানির ওপর, একদম র, পিওর আর কেমিক্যাল ফ্রি। ওয়ার্কআউটের আগে 1 চামচ হানি মানে কৃত্রিম কিছু নয়, একেবারে প্রাকৃতিক এনার্জি। শরীর ক্লান্ত হয় না, এন্ডিওরেন্স থাকে অনেক বেশি। ওয়ার্কআউটের পর দই বা ফলের সাথে হানি, এতে রিকভারি সহজ হয়, শরীর ও ভেতর থেকে ভালো থাকে। স্বাদ আর পুষ্টির একদম পারফেক্ট ব্যালেন্স। প্রতিদিনের ব্যস্ততায় শরীরের যত্ন নেওয়াটাই আসল লাক্সারি, আর প্রকৃতির মতো যত্ন আর কিছুই দিতে পারে না, তাই না? শুধু শরীর নয়, ত্বকের যত্নেও আমি এই হানিটাই ব্যবহার করি। খাঁটি হানি ত্বককে ন্যাচারালি হাইড্রেট করে আর দেয় সেই ন্যাচারাল গ্লো। ভেতর থেকে শক্তি আর বাইরে থেকে উজ্জ্বলতা। নেচারস নেক্টার অর্গানিক হানি এখন আমার ডেইলি সেলফ কেয়ারের অংশ। দিস হানি ইজ NMR টেস্টেড। Scan the QR code from the back of the bottle to check the report for authenticity. This honey is available on their website, Amazon, Blinkit and Zepto.